নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? তো নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। বাট বর্তমানে বেঙ্গলের অবস্থা কিন্তু খুব একটা ভালো না। বেঙ্গল মানে বুঝো না, আরে রয়্যাল বেঙ্গল টাইগার না, বাংলার কথা করছি। আমাদের এই বাংলা যেখানে তুমি বসবাস করছো, এখানকার অবস্থা কিন্তু খুব একটা ভালো না। এই অভালো দিনে কিছু ভালো ভালো কন্টেন্ট নিয়ে চলেছি। আমার এক কথায় বলতে গেলে 12 ভেজালি, এক কথায় খিচুড়ি তুমি বলতে পারো। খিচুড়ি টাইপের ভিডিও আজকে নিয়ে চলে এসেছি। প্রথমে একটা কনসেপ্ট আমি তোমাদের দেখাতে চাই, দেখো। না মানে তুমি বুঝতে পারলে এখানে কি বোঝাতে চাইলো? আমি ভালো করে বোঝাচ্ছি। ইচিং বিচিং চিচিং চা ফাঁকা হয়ে যা। না মানে সত্যি এ ফাঁকাটা হয়ে গেলেই ভালো হতো না, কেন হলো না আমি এটা বুঝতে পারছি না। আরে এখানে সুন্দর করে তিনি নাচ শেখাচ্ছে আমাদের, ঠিক আছে, আমরা কিন্তু দেখছি। না মানে বলতে তুমি কি দেখাতে চাইছো? না কিছু দেখাতে চাইছো আমাদের? না মানে তুমি যদি দেখাতে চাও তাহলে খুলে ফেলো, আমরা দেখতে আছি। আমরা বসে আছি আমরা দেখার জন্য, কোনো চাপ নেই। না মানে এটা হচ্ছে বর্তমান যুগের বৌদি শর্টস। তুমি এইসব শর্টস রিলসে দেখতে পাবা, ইনস্টাগ্রামে, ফেসবুকে দেখতে পারবা, ইউটিউব শর্টসে একটু হালকা দেখতে পাবা, কারণ এখানে তো অনেক কিছু স্ট্রাইক আছে, তার জন্য এখানে হালকা দেখতে পারবা। কিন্তু বর্তমান সময় মানুষকে আর সেই বিধি বাধা, তারপরে ব্লাউজ সেলাই এইসব কিন্তু করে না। এখন বর্তমানে ইচিং পিচিং চিচিং চা গাড় ফাঁকা হয়ে যা, এটাই করে। তো বন্ধুগণ, প্রথম ইন্ট্রোটা দেখে তো বুঝেই গেছে কিরকম ভিডিও হতে চলেছে। তো বেশি সময় নষ্ট একদমই করো, নামটি আমার বলি না হয়েছে কোনো দিন। চলুন শুরু করে নতুন একটা ফিল্ম, তার সাথে কিছু শেয়ার লিখলি। আরে দিদি কি বলছো? মহাদেবের কি এতই ভক্তের অভাব হয়ে গেল? আমি বুঝতেই পারছি না, এতই ভক্তের অভাব হয়ে গেল যে শেষমেশ তোমাকে নিয়ে যাবে কৈলাসে। আরে কৈলাস যদি তোমাকে নিয়ে যায়, না মানে কৈলাসে যদি তোমাকে নিয়ে যায়, তাহলে কৈলাসে আর ঠিক থাকবে না। তার মানে বুঝতেই পারছো তো, তোমার অন্যরকম একটা লেভেলই আলাদা, লেভেলটাই আলাদা। না না সত্যি বামন হয়ে চাঁদের গোড়ায় হাত দিবার যায়, ঘরের ভিতরে বেডরুমের ভিতরে কৈলাসে রাখার চিন্তা ভাবনা। শিবও ভাবতেছে বয়ে বয়ে কোথায় যাবো আমি। আরে বরমশাই একটু ভুল হয়ে যাচ্ছে তো। হ্যাঁ একটু ভুল হয়ে যাচ্ছে। কেন ভুল হচ্ছে বলো তো? তুমি লুঙ্গিটা পরে আসতে ভুলে গেছো। হে আমি বলে দিলাম যাও লুঙ্গিটা পরে আসো। আরে বন্ধুগান সেরকম কিছু না, সবসময় যদি ওই লুঙ্গি পরে থাকবে তাহলে কি আর হয় নাকি? মাঝে মধ্যে প্লাজোও পরতে হয়। এখনকার বর্তমান যুগে যদি মেয়েরা ছেলেদের জামা পরতে পারে, তাহলে তো ছেলেরা মেয়েদের জামা পরতেই পারে, তাই না? আমি তোমার পক্ষে আছি, একদম নিরপেক্ষ দল না, একদম তোমার পক্ষে আমি কথাটা বলছি। ঠিক আছে প্লাজো পরে মাঝে মধ্যে দিও, না মানে ধর্ষণ। তো বন্ধুগণ, এই জেনারেশনে মহাদেবকে তুমি অনেক জায়গায় দেখতে পাবা, যেরকম বেডরুমে তুমি দেখতে পাবা, ছাদে দেখতে পাবা, আর কদিন পর হয়তো অনেক জায়গায় তুমি দেখতে পারবা। কিন্তু সেরকম কিছুই না, মহাদেব কিন্তু এখন যেখানে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে। তোমার কোনো মনে বাসনা আছে, এদের সামনে গিয়ে বলে দাও। এটা হচ্ছে একটা পাক্কা হোমো মাল, ঠিক আছে? কিছুই বুঝতে পারে না যে নিচে আছে কি নাই, এটা একটা পাক্কা হোমো। এবার এই হোমোর মনে একটা কথা যে সে এখন মহাদেব সেজে তার একটা চুকরিকে নিয়ে ফুকরি বানাবে। হোমো কেন বলছি, প্রত্যেকটা ভিড় আমি তার দেখি, না মানে সত্যি দেখতে আমি বাধ্য হয়েছি, কারণ এখানে আমি একটা নেক্সট একটা পার্ট নিয়ে আসতে চলেছি। কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানিও তো কি হোমো আছে তো নিচে, না মানে লেবু লঙ্কা না একটু মুড়ি টুড়ি মাখাইতে আমাকে, ঠিক আছে? কোনো ব্যাপার না, যদি না পারিস আমাদের থেকে ধার নিস, আমাদেরটা খুব ভালো চলে, না মানে মন। আরে বন্ধুগণ, কাকা আমার কাঁদছে তো। আরে ছি আমি কষ্ট আমি দেখতে পাচ্ছি না। কিরে পচা, ওর মুখে একটুখানি গোবর, তার সাথে একটুখানি গরুর চুনাটা ছুঁড়ে মারতো, দেখ কান্না মান্না থামে যাবে। না আমি জানি তো তোমার কান্নাটা কেন হচ্ছে, আবার নতুন একটা প্রোডাক্ট লাগবে, তাই তো? কোনো চাপ নেই। সত্যি বর্তমান যুগে এআই আমাদের কত কিছু দেখাই দেয়, তাই না? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তুমি বুঝতে পারছো আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কথা বলতেছি। তুমি যদি না বুঝতে থাকো তাহলে 1 গ্লাস হরলিক্স খাও, তার সাথে বনভিটা ফ্রি মাইরা দাও, তুমি সঠিকভাবে বুঝতে পারবা যে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা ভিডিও যে তৈরি করে সেটা হচ্ছে এটা। এখানে আমরা দেখতে পাচ্ছি কি আমাদের কাকা এখন কাঁদছে, দারুণ কষ্ট। দোসা ইডলি সাম্বার চাটনি দোসা। ছি বন্ধু কি করলি? হ্যাঁ তুই করলি ডাকি, তুই এখন বুঝতে পারছিস না তুই কি করছিস? আরে এর একবার বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে যাওয়ার পর বাচ্চা হয়ে গেছে, এখন সে অ্যানিভার্সারি করছে। আর আমরা এখনো প্ল্যান করেই যাচ্ছি কবে কি করব, কোথায় কি হবে, কি করে ফুলটা কিনবো, কোথায় মালাটা দেবো, কোথায় সিঁদুর দেবো, কোথায় কি ঢোকাবো। সরি বুঝতেই পারছি না আমরা। এখানে সে কি করলো, অ্যানিভার্সারি করছে, বাচ্চা হয়ে গেল, জীবনটা চলে গেল ভাবনা চিন্তায়, শুধুমাত্র মাইরেই গেলাম, কাজটা আর করতে পারলাম না। ছোট ভাই মাঝে মাঝে প্রশ্ন করে, কিরে প্রদীপ কোন দিকে নিবি আমাকে, আমি তো দিশা পাচ্ছি না ভাই, তোর জীবনের হাল চাল তো একদমই খারাপ নেই, ঠিক আছে? আমি বিরাট কষ্টে আছি বড়। Is this entertaining? My patience is waning.
একটা পাক্কা হোমোর কাছ থেকে তুমি এর থেকে বেশি কি আশা করতে পারো? না না না, তোমার যে পোতটা মেরে দেনি তোমার ভাগ্য ভালো, ও একটা পাক্কা হোমো মাল। সত্যি চুমাটা তো খুব অল্পের মধ্যে চলে গেছে, তোমার পেছনটা মেরে দেনি তোমার ভাগ্য ভালো। তো সাইড কেটে সরে যাও দাদা, আমি তোমাকে বলছি ভালো কথা, ওটা পাক্কা জিনিস, ঠিক আছে, পুরো পাকা ঝুনা মাল। এখন বর্তমানে কি একটা কেসে ফাইসে গেছে, এখন আর গতিমতি দেখতে পাইতেছে না কোন দিকে যাবো। কি কষ্ট হচ্ছে শোনা আমার, কোনো যে আপনি আমার কাছে চলে এসো, কষ্টটা মিটিয়ে দেবো। Boom, boom, robo-da, robo-da, robo. তো কাকিমা তুমি যদি রোবট হও তাহলে এটা কে? এটা রোবটের কাকা, চাচা তো ভাই, বুঝতে পারছি। এটা হচ্ছে কলা রোবট, ঠিক আছে, এর একটা কলা আছে, তোমার আর দুটো বললাম না। তুমি নারকল পাতার রোবটে কলার রোবট, ঠিক আছে, কোনো ব্যাপার না। এখন বর্তমান জগতে সবকিছু দেখতে পাচ্ছি, তার তোমার মতো রোবট দেখতে পাবো না, এটা হয়নি। তো বন্ধুগণ 12 ব্যাচের ভিডিও 7 নম্বর পয়েন্ট আমি বলে দিয়েছি, তোমাদের কেরম লেগেছে কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানিও। নেক্সট ভিডিওটা কাকে নিয়ে বানাবো সেটাও জানিও। তোমরা কিছু বলছোই না, কি জানি তোমাদের আর ভালো ভালো লাগতেছে না নাকি বুঝতে পারতেছি না। দেখো, একটা ভিডিও আমি খুব সুন্দর করে বানাচ্ছি, আর সেই ভিডিওর মধ্যে যদি তোমরা কমেন্ট সেকশনে কিছু না বলো তাহলে তো আমার খুব খারাপ লাগে, তাই না? বুঝতে পারতেছো না, সারা রাত করার পর যদি সকালবেলা দেখো সেই সেফটিটা ফুটোই রয়েছে, তাহলে কি ভালো লাগে? তুমি তখন ভয়ে ভয়ে থাকবা যে এই সালা মালটা কি ঢুকে গেল নাকি। তো সেরকমই সারাক্ষণ কষ্ট মষ্ট করার পর তুমি যদি কিছু নাই বলো তাহলে আমি ভয়ে ভয়ে থাকি, সত্যি কি ভিডিওটা আমি ঠিকঠাক বানাইতে পারলাম? তো এটা হচ্ছে বিষয়। তো কমেন্ট সেকশন নিশ্চয়ই জানি। তো চলো আজকে আমাদের শেষ করছি, না মানে ভিডিওটা, তোমাকে না অন্য একদিন শেষ করবো। তো চলো আবার দেখা হবে কালকে, খেলা হয়ে গেলে। আজকে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, চলুন দেখাচ্ছি কালকে।